আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল আমার ইজি রান্নাঘর। আজকে আমি আপনাদের রমজান স্পেশাল শাহি হালিম রান্না করে দেখাবো। ঘরে কি করে দোকানের স্বাদে শাহি হালিম রান্না করতে হয় সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো রেসিপি আপলোড করলে সবার আগে রেসিপিটি আপনার কাছে চলে যায়। শাহি হালিম রান্না করার জন্য আমি এখানে গরুর মাংস নিয়েছি আধা কেজি, আর মাংসগুলোকে ছোট করে কেটে নিয়েছি, আর হাড় চর্বি সহ মাংস নিয়েছি। হালিম রান্না করার জন্য আমি এখানে রেডিমিক্স হালিম নিয়েছি, আর আমি বাজার থেকে কেনা রেডিমিক্স হালিমের প্যাকেট নিয়েছি, এখানে প্রায় 200 গ্রামের মতো। আমি একটা বড় বাটিতে ডাল ও শস্য যে একটা মিশ্রণ আছে সেটা নিয়ে নিচ্ছি, আর ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি প্রায় 3 কাপের মতো। পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। গরম পানি দেওয়ার পর প্রথম দিকে একটু দলা পেকে যেতে পারে, তাতে সমস্যা নেই, চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য, যদিও প্যাকেটে 15 মিনিট রেখে দিতে বলে। হালিম রান্না করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এই হাঁড়িতে দিয়ে দিচ্ছি আধা কাপ সয়াবিন তেল। তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি প্রায় 1.5 কাপের মতো। পেঁয়াজ কুচিগুলোকে আমি এখন বেরেস্তার মতো ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো ভাজতে ভাজতে বাদামি কালার হয়ে এসেছে। এখন আমি এর থেকে প্রায় 3 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি তুলে নিচ্ছি পরিবেশন করার জন্য। পেঁয়াজগুলোকে কিন্তু ভেজে আবার কালো করে ফেলা যাবে না, তাহলে কিন্তু হালিমটা দেখতে ভালো হবে না। এখন আমি এর মধ্যে গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে প্রায় 2-3 মিনিটের মতো ভেজে নেব। 2-3 মিনিট পর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে আদা রসুন একসাথেই বেটে নেওয়া। এখন আদা রসুন বাটার সাথে গরুর মাংস আমি প্রায় 3-4 মিনিটের মতো ভেজে নেব মিডিয়াম আঁচে। 3-4 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আধা চা চামচ, হলুদের গুঁড়া আধা চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। হালিমের সাথে যে প্যাকেটের মশলা থাকে সেই মশলা আমি এখন দিয়ে দিচ্ছি। প্রায় 1 টেবিল চামচের মতো মশলা আমি রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব হালিম রান্নাতে। মশলাগুলো দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে নর্মাল পানি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো মাংসটাকে কষিয়ে নেওয়ার জন্য। এখানে কিন্তু মাংস থেকেও পানি উঠবে, সেই পানিতেই মাংসটা কষানো হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাঝে আমি 2-1 বার নেড়ে দিচ্ছি, নয়তো কিন্তু নিচে লেগে যেতে পারে। প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আমি এই গরুর মাংসটাকে কষিয়ে নিয়েছি। আপনারা এই একই পদ্ধতিতে খাসি কিংবা মুরগির মাংস দিয়েও কিন্তু এই হালিমটা রান্না করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাকতে যে ডাল ও শস্য দানার মিশ্রণটা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই শস্য দানার মিশ্রণটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 মিনিটের মতো কষিয়ে নিব মাংসের সাথে। এভাবে করে 2-1 মিনিট কষিয়ে নিলে হালিমের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো এখন নিচ থেকে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 লিটারের মতো। পানি দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করে নিচ্ছি। বলক উঠে এসেছে। এখন আমি চুলার আঁচটা একেবারে লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর হালিমটা ভালো করে রান্না করে নিচ্ছি। মাঝে মাঝে কিন্তু অবশ্যই ঢাকনা খুলে নিচ থেকে নেড়ে দিতে হবে, নয়তো কিন্তু নিচে লেগে যাবে। প্রায় 40 মিনিটের মতো রান্না করার পর হালিম কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা 2 টেবিল চামচ, আর যে 1 টেবিল চামচের হালিমের মশলাটা রেখেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে পেঁয়াজের বেরেস্তা আর হালিমের মশলা দিলে আলাদা করে হালিমে বাগার দিতে হবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও রান্না করব 15 থেকে 20 মিনিটের মতো। হালিম রান্না হয়ে গেছে।
মাংস, ডাল, চাল, শস্য সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। হালিম পরিবেশন করার জন্য আমি এখানে নিয়েছি লেবু, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ বেরেস্তা, শসা কুচি। আপনারা যারা আদা কুচি খেতে পছন্দ করেন হালিমে, তারা আদা কুচিও নিতে পারেন। হালিম পরিবেশন করার জন্য আমি এখানে মাটির হাঁড়িতে হালিম নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রে নিয়ে নিতে পারেন। এখন ওপর থেকে পরিবেশন করার জন্য একে একে পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, লেবু দিয়ে সাজিয়ে নিচ্ছি। এই হালিম রান্না করতে আমার প্রায় 1.5 ঘন্টার মতো সময় লেগেছে। আপনারা যদি একটু সময় নিয়ে হালিম রান্না করেন তাহলে কিন্তু হালিমের স্বাদ বহুগুণ বেড়ে যায়। এরই সাথে তৈরি হয়ে গেল দোকানের স্বাদে শাহি হালিম। আপনারা বাসায় এভাবে তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।